আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক ব্লগ এইচের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো, আপনারা অনেকেই কমেন্টস করে বা আমাকে ফোনে বলছিলেন যে ভাই ব্যাটারি মডিফাই করা যাবে কিনা। তো আজকের প্রসঙ্গটা হলো বা বিষয়টা হলো যেটা ব্যাটারি আমাদের মডিফাই করা যাবে কিনা। তবে এখানে একটা বিষয় আছে, বিষয়টা হলো যেটা ব্যাটারি মডিফাই করার আগে আপনাদের দেখতে হবে যে ইলেকট্রনিক যে বিষয়গুলো, ইলেকট্রিক আপনার আরআর ইউনিট, ম্যাগনেট কয়েল, এই বিষয়গুলো ঠিকঠাক আছে কিনা। তো যাই হোক, আপনারা যেহেতু মাল্টিমিটার সবার কাছে নেই, তো বিষয়টা আমি একটু সহজভাবে আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই। তারপরে এটার যে সমস্যাগুলো বড় ভাই ফেস করছে বা আমরা সমাধান দিলাম আলহামদুলিল্লাহ, তো এই বিষয়টা নিয়ে আমি আসবো। তো বিষয়টা হলো যেটা আমাদের এখন যে বর্তমান বাজারে যে বাইকগুলো, সেটা হতে পারে ইয়ামা ব্র্যান্ড, হতে পারে সুজুকি, হতে পারে টিভিএস বা ইত্যাদি বিভিন্ন রকম ব্র্যান্ড হতে পারে। তো ধরেন যে আমরা পালসার নিয়ে আলোচনা করব উদাহরণস্বরূপ। তো বিষয়টা হলো যেটা আমাদের পালসারের আগের ব্যাটারিগুলো ছিল 12N9, 12N7 দুই রকমের থাকতো, 12N7 এবং 12N9। তো এখানে বিষয়টা হলো যেটা 12N9 এবং 12N7 শক্তি তো অবশ্যই বেশি হবে, এম্পিয়ার মানে শক্তিটা বেশি হবে। কিন্তু আমাদের বর্তমান যে ব্যাটারিগুলো বা BS4 যে বাইকের ব্যাটারিগুলো, এগুলোর হলো 12N5। তো এখানে এম্পিয়ারটা কমে দেওয়ার কারণটা হলো, বিষয়টা এখন আপনারা ভালোভাবে মার্ক করে দেখবেন। কারণ এখন আমাদের ম্যাক্সিমাম বাইক হলো AOISO সিস্টেম, মানে অলওয়েজ হেডলাইট ওপেন। তো এখন আমরা অরিজিনাল সিস্টেমে যদি কথা বলি, আমাদের বাইকটা যখন স্টার্ট হবে তখন কিন্তু স্টার্ট হওয়ার সঙ্গে সঙ্গে হেডলাইটটা জ্বলবে। এই হেডলাইটটা আমাদের কোথা থেকে জ্বলবে? ম্যাগনেট কয়েল থেকে বা আর্মেচার থেকে যে কারেন্টটা উৎপাদন হবে ইঞ্জিন ঘুরানোর ফলে, এই ভোল্টেজটা আমাদের দুই ভাগে ভাগ হয়ে যাবে। একটা হলো আমাদের হেডলাইট, ব্যাকলাইট বা টেল লাইট, আপনার মিটার বা সুইচ বা ইত্যাদি। দ্বিতীয়টা হলো যে ভোল্টেজটা অবশিষ্ট থাকবে আর ইউনিট থেকে কিন্তু আমাদের ব্যাটারিটা চার্জ হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন আমাদের 12N5 ব্যাটারি লাগা আছে, যদি আমরা 12N7 লাগাই সেক্ষেত্রে কি আপনাদের ব্যাটারিটা চার্জ হবে? কারণ 12N7 হোক বা 9 হোক, এই ব্যাটারিটাকে চার্জ দিতে গেলে তার অধিক ভোল্টেজ লাগবে। মানে আমি বুঝাতে চাচ্ছি এটাই, সমানভাবে হলে তো আর চার্জ হবে না, একটু অধিক লাগবে, শক্তি লাগবে, সরি, তারপরে কিন্তু আমাদের ব্যাটারিটা চার্জ হবে। আশা করি বুঝতে পারছেন। তো ব্যাটারি মডিফাই করার আগে এই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল করে দেখবেন। চলুন এখন আমরা প্র্যাকটিক্যালে দেখি নেই যে আসলে বিষয়টা কিভাবে এটার বাস্তবতাটা আসে বা কাজে লাগে। বাইকটার আগে আমাদের প্রবলেম ছিল ব্যাটারিটা বসে যেত। দেখা গেল যে আপনি হেডলাইট অন করে, যেহেতু এটা আপনার এসি সিস্টেম না, সরাসরি ডিসি, মানে স্টার্ট অফ অবস্থায় সুইচ দিলে আপনার হেডলাইট জ্বলে। আশা করি বুঝতে পারছেন। তো এই বাইকটা যখন আপনার বাইক রাইতের বেলা রাইড করে, হেডলাইট অন করার পর 15-20 কিলো যাওয়ার পর ব্যাটারিটা বসে যায়, আপনার সেলফে স্টার্ট হয় না, ধাক্কায় বাইকটা স্টার্ট দিতে হয়। এখানে ভোল্টেজ পাইতাম 12 ভোল্টেজ, মানে হেডলাইট অন করে দেওয়ার পর আমরা ভোল্টেজ পাইতাম অনলি 12N7 মেবি। তারপরে বড় ভাই আবার ব্যাটারি সমস্যা মনে করে 12N8 লাগাইছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আমরা ম্যাগনেট কয়েল মডিফাই করছি, আর ইউনিট মডিফাই করছি। আর এই বাইকে বেনেলি TNT 150 বাইকে ম্যাগনেট কয়েলটা লাগছে FZS ভার্সন 1, আগের যে বাইকটা, এই বাইকের ম্যাগনেট কয়েলটা লাগছে। তারপরে আমরা আর ইউনিটটা মডিফাই করছি। আর ইউনিট, এটা অরিজিনালটা যেটা আছে এটা শর্ট হয়ে গেছে, এটা দিয়ে 12-র বেশি ভোল্টেজ আসে না। দ্বিতীয় নম্বর বিষয় হলো যেটা আমরা চাইনিজ বাইকের একটা আর ইউনিট মডিফাই করি, তারপরে হলো জিক্সারের লাগাই, টিভিএসের লাগাই, সর্বশেষ ইয়ামার লাগাই। লাগানোর পর আমরা যে সমস্যাটা ফেল করতেছি যে আপনার ব্যাটারিটা 12N ধরেন যে 13 পর্যন্ত আসতেছে ভোল্টেজ, 13 পর্যন্ত ভোল্টেজ আসতেছে, বাট হেডলাইট যখন আমরা অন করে রাখতেছি 2-4-5 মিনিট থাকার পরে ব্যাটারিটা কিন্তু আমাদের ডাউন হয়ে যাচ্ছে বা বসে যাচ্ছে। যখন আমরা হেডলাইট অন করে থতল দিচ্ছি ওই সময়টা 13+ আসতেছে, কারণ 12N8 যে ব্যাটারিটা, এটাতে আমাদের ভোল্টেজ লাগবে 16 থেকে 17। সেক্ষেত্রে আপনার ব্যাটারি যখন আপনি রাইতের বেলা বাইক রাইড করবেন, ব্যাটারি আমাদের স্ট্রং থাকবে এবং লাইটের আলো কমে যাওয়া বা সেলফের যে বিষয়গুলো, এগুলো কিন্তু আমাদের সমাধান থাকবে। আশা করি বুঝতে পারছেন। তাহলে এখন সমাধানটা আমরা কিভাবে খুঁজে পেলাম? আমরা ম্যাগনেট কয়েল নতুন লাগালাম, আর ইউনিট নতুন লাগে, 12 থেকে 14 পর্যন্ত আমরা ভোল্টেজ নিয়ে আসলাম, তারপরও আমাদের বাইকের ব্যাটারিটা বসে যাচ্ছে বা হেডলাইটে আলো কম। এটার সমস্যাটা এখন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাই দেবো। আর অবশ্যই ব্যাটারি মডিফাই করার আগে এই বিষয়গুলো আপনারা দেখবেন। তো তার আগে আমি আপনাদেরকে মাল্টিমিটার দিয়ে আগে চেক দিয়ে দেখাই।
আচ্ছা, এখন যে আমি বিষয়গুলো দেখাচ্ছি এগুলো কয়েল আর ইউনিট মডিফাই করার পরে যে ভোল্টেজটা আমরা বাড়তি পাইছি এই বিষয়টা দেখাইছি। কারণ এই বিষয়টা আপনারা যদি বুঝেন সেক্ষেত্রে ওই আগে পরে আপনারা বিষয়টা বুঝে নেবেন। মাথায় একটা জিনিস থাকবে যে ব্যাটারি মডিফাই করার পর আমার ব্যাটারিটা ঠিকঠাকভাবে চার্জ হবে কিনা এই বিষয়টা আমাদেরকে দেখতে হবে। তো যাই হোক, এখন আমরা ব্যাটারিটা পরিমাপ করব। স্টক দেখা যাচ্ছে ক্যামেরায় 1241। আচ্ছা, বাইকটা আমাদের বন্ধ অবস্থায় আছে। তো এই বাইকটা ব্যাটারিটা হলো আমাদের নতুন এক্সাইড ব্যাটারি, ব্যাটারিটাও ভালো। তো এখন আমরা সেলফ দিলাম। আচ্ছা, বাইকটা আমাদের স্টার্ট হয়ে গেল, আশা করি বুঝতে পারছেন। স্টার্ট হওয়ার পর আপনারা একটা জিনিস দেখেন, আমি থ্রোটল দিব এখন। আচ্ছা, আমরা বাইকটার ম্যাগনেট কয়েল এবং আর ইউনিট মডিফাই করে এখন ভোল্টেজ পাচ্তেছি 13++। আশা করি বুঝতে পারছেন। আগে পাইতাম আমরা 12। এই জন্য আমরা এগুলো কাজ করছি। কয়েলটা পড়া গিয়েছিল, আমাদের এই যে আর ইউনিটটা এখনও লাগাই আছে, এটা শর্ট ছিল। তো এটা আমরা পরিবর্তন করে দেওয়ার পর বাইকটা 2-4 দিন ভালো চলছে, তারপরে আবার ব্যাটারিটা বসে গেছে। তো আমরা এখন ভোল্টেজ পাচ্ছি 1269। তো এখন যদি আমরা হেডলাইটটা অন করে দেই, এই যে আপনারা এখানে ক্যামেরায় দেখবেন যে ব্যাকলাইটটা জ্বলছে। এই যে দেখেন আমাদের ভোল্টেজটা কিন্তু ক্রমশ ডাউন হয়ে যাচ্ছে, কারণ হেডলাইট যেহেতু জ্বলতেছে আমাদের ভোল্টেজটার কিন্তু অপচয় হচ্ছে। এই অপচয়টাকে পূরণ করতে হবে আপনার ম্যাগনেট কয়েল বা আর ইউনিট দিয়ে। মানে এক কথা, ইঞ্জিন সচল হলেই এই ক্ষয়টা পূরণ করে দিবে। তো এখন আমরা যদি থ্রোটল দেই, মানে আপনার বাইকটা যদি 70, 80, 85 স্পিডে চলে সেক্ষেত্রে 13 ভোল্টেজ পর্যন্ত আসতে পারে হেডলাইট অন করার পরে। তাহলে এখন আপনারা বলেন যে শুধু 13 ভোল্টেজ আসলে একটা সময়, দীর্ঘ সময় তো বাইক আপনার 80-90 চলবে না, ইকোনমির মধ্যে চলবে, 30-40-এর মধ্যে চলবে। এই জন্যই কিন্তু আমাদের ব্যাটারিটা বসে যাচ্ছে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তার মানে এখন কি আমাদের বাইকের অন্য কোথাও সমস্যা আছে? আর ইউনিট বা কয়েলের কোথাও সমস্যা নেই। এখন প্রসঙ্গটা আসলো আমাদের যে ব্যাটারি মডিফাই করার আগে আমাদেরকে একটা জিনিস জানতে হবে যে আমাদের ম্যাগনেটের শক্তিটা ঠিকঠাক আছে কিনা। কারণ ইঞ্জিনের ভিতরে যে ম্যাগনেটটা আছে, কয়েলটা আছে, আমাদের কয়েলটা তৈরি মানে কারেন্টটাকে উৎপাদন করে, এটার শক্তি কতটুকু আছে। আচ্ছা, এখন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। এখন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো। আমি যে ম্যাগনেটের কথা বললাম, যে ম্যাগনেটের শক্তিটাও কিন্তু আমাদের ঠিক থাকতে হবে ব্যাটারি চার্জের ক্ষেত্রে। তো এখন আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো, এই যে আমি ব্যাটারির সংযোগটা খুলে দেবো স্টার্ট হওয়ার পর, যেহেতু এটা কিক নেই। আমরা যে এই মডিফাইগুলো করলাম, মডিফাই করার পরে কত ভোল্টেজ আছে হেডলাইট অন করার পর সেটা আগে দেখাবো। তো বাইকটা এখন আমরা স্টার্ট দিব। আচ্ছা, বাইকটা আমাদের স্টার্ট হয়ে গেছে। এখন আমাদের আর ইউনিট দিয়ে বাইকটা চলছে। এই যে ব্যাটারির তারটা সম্পূর্ণ আমরা খুলে দিলাম। তো এখন আমরা এখানে যদি ভোল্টেজ চেক দেই, এই যে আপনারা একটা জিনিস দেখেন যে শুধু আরপিএমে আমাদের 16 ভোল্টেজের কাছাকাছি দেখাচ্ছে। মানে যদিও এটা অ্যাকচুয়াল না, আমাদের ব্যাটারি শক্তি নেওয়ার পরে যে ভোল্টেজটা থাকবে এটাই হলো আমাদের মূল ভোল্টেজ। তার মানে আমরা যদি একটু থ্রোটল দেই তাহলে ভোল্টেজটা আরও বেড়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। কিন্তু এটা হলো ভোল্টেজ, এটা হইলো শক্তি নয়। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তা এখন বিষয়টা হলো যেটা, আমাদের কয়েল থেকে তো ঠিকঠাকভাবে কারেন্ট আসতেছে। এখন ব্যাটারিতে যখন আমরা সংযোগ লাগাচ্ছি 13-র বেশি কেন আসতেছে না? তো ভিউয়ার্স, একটা জিনিস দেখেন, আমি এটা গুগলে সার্চ দিয়ে দেখলাম যে আসলে এই বাইকটা যেহেতু খুব রেয়ার, আসলে এটার ওয়ারিং বা মানে ক্যাপাসিটি, ব্যাটারি ক্যাপাসিটি কত থাকে সেই জিনিসটা এখন আমরা দেখব। আচ্ছা, এই যে এখানে একটা জিনিস দেখেন, আমাদের ব্যাটারি হইল 12N6, আমরা বাংলায় যেটা বলি, এই যে সুন্দরভাবে দেখেন 12N6। এখন 12N6-এর জায়গায় যদি আমরা 12N8 লাগাই সেক্ষেত্রে আমাদের বাইকটা চলবে না। কেন চলবে না? 12 ভোল্টেজকে চার্জ দিতে গেলে তার অধিক ভোল্টেজ লাগবে।
12 জায়গায় যদি শুধু 13 ভোল্টেজ আসে সেক্ষেত্রে আমাদের ব্যাটারি চার্জ হবে না। তাহলে এখন আমাদের লাগানো কত আছে, এখন অরিজিনাল যে 12N6 এটা লাগাই দেখবো যে আসলে ভোল্টেজটা কত ভ্যারি করে। আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। এই যে দেখেন এটা বেনেলির যে ওয়েবসাইট, এখান থেকে এই তথ্যটা আমরা সংগ্রহ করছি। এই যে বাইকটাও আপনারা চিনে রাখেন। তো চলুন এখন আমরা এই বিষয়টাই দেখি। বাইকটা আমার কাছে দিয়ে উনি গেছে, কারণ আমি একটু কাজকামে ব্যস্ত ছিলাম। এই অবসর সময়, ফ্রি সময়ে আমি এটা দেখতেছি। তো ভিউয়ার্স আপনারা এখানে দেখেন 12N8 আমাদের কোম্পানি রিকমেন্ড করে 12N6, এখানে লাগানো আছে 12N8, যার কারণে আমাদের ব্যাটারিটা ঠিকঠাকভাবে চার্জ হচ্ছে না এবং হেডলাইটের আলোটাও ঠিকঠাকভাবে আসতেছে না, মানে যতটুকু আলো আসার দরকার আসতেছে না। তো এখানে আমরা কত ভোল্টেজ পেলাম, 13++। তো এখন 12N6 লাগাবো, যাও ব্যাটারিটা দাও। তো ভিউয়ার্স এই এখানে দেখেন 12N6.5। তো এটা পয়েন্ট কোনো বিষয় না, অনেক সময় 7ও লাগানো যায়, বাট আমি মনে করি যেটা কোম্পানি দেওয়া থাকে এটাই লাগানো বেটার, 12N6। তো আমি যদি এখন 12N6-এর আমি ব্যাটারিটা লাগাই দেই, তো ভিউয়ার্স এখন আমরা 12N6 ব্যাটারিটা আমরা ইনস্টল করলাম। তখন বাইকটা এখন আমরা সেলফে স্টার্ট দিব। বাইকটা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের সেলফে স্টার্ট হয়ে গেছে। তো আমি একটা জিনিস আপনাদেরকে আবারও দেখাই, ভিডিওটা নাও। ধরো এখানে দেখো তো মিটারটা দেখা যাচ্ছে, মিটার হ্যাঁ স্পষ্ট। আচ্ছা, তো ভিউয়ার্স আমি বাইকটা স্টার্ট আবারও বন্ধ করে দিলাম। তো আমরা ব্যাটারির এখানে স্ট্রোক ভোল্টেজটা দেখবো কত আছে। আচ্ছা, আপনারা একটা জিনিস দেখেন 12.80-90 এইরকম মেবি, হ্যাঁ। তো এখন আমরা বাইকটা স্টার্ট দিব, বাইকটা আমাদের স্টার্ট হয়ে গেছে। এখন আমরা দেখবো যে আর ইউনিট থেকে ভোল্টেজটা বেশি দেয় কিনা। এই যে আপনারা দেখেন 13 ভোল্টেজ প্লাস প্লাস হয়ে গেছে। একটু অ্যাক্সেলারেশন দাও হালকা হালকা, হ্যাঁ। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমাদের আগের ব্যাটারিটাতে আমরা কোনোভাবেই অ্যাক্সেলারেশন বাড়াই দিয়ে 13 বা 14-র বেশি আমরা পাই নাই। তো অরিজিনাল মাপের যখন আমরা ব্যাটারিটা লাগাইলাম তখন আমাদের ভোল্টেজ দেখাচ্ছে এখন আমাদের মানে কি বলবো, আরপিএমে আমাদের ভোল্টেজটা বেশি দেখাচ্ছে। তার মানে এখন হেডলাইট দিয়ে যখন বাইক চলবে তখন কিন্তু আমাদের বাইকটা 100% ভালো থাকবে। আচ্ছা হেডলাইট দাও, হেডলাইট দাও। আচ্ছা ভিউয়ার্স দেখেন এই যে হেডলাইট দেওয়ার পরে আমাদের ভোল্টেজ কমে আসছে 1243। এখন থতল দাও, দাও দাও। তো ভিউয়ার্স এখন আপনারাই বলেন আমাদের বাইকটা যখন রাত্রের বেলা চলবে, কারণ হেডলাইটের যে ভোল্টেজটা নিবে এইটার কিন্তু। তো ভিউয়ার্স আশা করি আপনারা বুঝতে পারছেন এই অরিজিনাল ব্যাটারি যখন আমরা লাগাবো তখন আমাদের হেডলাইটও জ্বলবে, ব্যাটারিও চার্জ হবে, হেডলাইটের আলো সব সময় ঠিকঠাক থাকবে। তো আমি আরও বিষয়টা আপনাদেরকে কাছ থেকে দেখাই। এই যে আপনারা সচক্ষে দেখেন এই যে আমাদের হেডলাইট জ্বলছে, দেখেন হেডলাইটের আলোটাও কিন্তু অনেক পর্যাপ্ত। আর এখানে ভোল্টেজটা আমাদের দেখেন, আমাদের এখানে 16 ভোল্টেজ পর্যন্ত দেখাচ্ছে। আশা করি বুঝতে পারছেন আমাদের হেডলাইটটাও কিন্তু একদম সুন্দর আলো আছে। আচ্ছা এখন আমরা হেডলাইটটা অফ করে দেব। অফ করে দেওয়ার পর এখানে এই যে এখন ভোল্টেজটা দেখব, এখন আমাদের 17++ হচ্ছে। যখন আমাদের হেডলাইট জ্বলবে তখন আমরা 14 থেকে 15 পাবো। তার মানে আমাদের ব্যাটারিটা 100% ঠিকঠাক থাকবে, এর মাঝে কোনো ত্রুটি নেই। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই জন্য বিষয়টা সুন্দরভাবে যতটুকু পাইলাম বুঝিয়ে নয় আপনাদেরকে শ্যুট করে দেওয়ার জন্য, যে ব্যাটারি মডিফাই করার আগে বুঝতে হবে আমাদের ওয়ারিং ক্যাপাসিটি, কয়েল ক্যাপাসিটি কেমন আছে। আচ্ছা আপনারা আগে যে ব্যাটারি ভোল্টেজটা দেখলেন, এখন আমি একটু থতল দিয়ে স্টার্টটা বন্ধ করে দেখাবো যে ব্যাটারিটা আমাদের ঠিকঠাকভাবে চার্জ হলো কিনা। দেখেন আশা করি আপনারা বুঝতে পারছেন আমাদের এখন ভোল্টেজটা দেখাচ্ছে 13 13.5। আর আপনারা যখন শুরুতেই আমি ব্যাটারিটা লাগাইলাম তখন কত ভোল্টেজ ছিল আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো ভিউয়ার্স এই ছিল বিষয়বস্তু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, অবশ্যই ব্যাটারি মডিফাই থেকে দূরে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।